হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাখি ভাওয়াল। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চিকেন মশলা রেসিপি। চলো দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমেই আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এই দুটো পেঁয়াজের আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেশ অনেকটা তেলেই কিন্তু আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আমার চ্যানেলের মেম্বার হতে চাও তাহলে প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখে তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নয়তো পরদিন সকাল হতে না হতেই কেটে যায়। দেখো আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। হাফ কেজি চিকেন আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ফ্যাটানো টক দই, আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আমি বিলাতি ধনেপাতা ইউজ করেছি। আর 1 টিস্পুন দিয়ে দিলাম ভিনিগার। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এভাবে চিকেন ম্যারিনেট করে রাখলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। আর যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাও আমি এবার চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মেখে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিলাম। একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 6খানা রেড চিলি, 1 টিস্পুন দিলাম জিরে, হাফ টিস্পুন দিলাম ধনে, একটা দারচিনির টুকরো, 3টে লবঙ্গ আর 2টো এলাচ দিয়ে আমি শুকনো খোলায় খুব ভালোভাবে এগুলো ভেজে নিলাম। দেখো বন্ধুরা, আমি মিডিয়াম ফ্লেমে রেখে, লো টু মিডিয়ামে রেখে বন্ধুরা আমি এইগুলো ভেজে নিচ্ছি। এবার আমি মিক্সিং জারে দেখো তুলে নিয়েছি, আর নিয়েছি 2টো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো। দেখো মশলাটা আমি তৈরি করে নিয়েছি, অবশ্যই ঠান্ডা হওয়ার পর। এরপর আমি বেরেস্তা ভাজার যে তেলটা রয়েছিল সেই তেলের মধ্যে আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 টিস্পুন। ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি এবার মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা। এগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব, যাতে এদের কাঁচা গন্ধ আর না পাওয়া যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে এবার আমি ফ্রাই করে নেব। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফ্রাই করে মশলাটা আমি ভালো করে প্রথমে কষিয়ে নেব একটু। দেখো বন্ধুরা, মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে যে চিকেন রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি আমি। 5-6টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু অবশ্যই আমি চিড়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিলাম। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। 2টো রসুন আর আমি 2টো আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। তোমরা না চাইলে নাও দিতে পারো। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। মাংসটা সেদ্ধ হয়েছে কতটা সেটাই আমি দেখে নিচ্ছি। পুরোটা সেদ্ধ হয়নি, তাই আমি আবার ঢেকে দেব। 3-4 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। মাঝে মাঝে যদি
ঢাকা খুলে না নেড়ে দিই তাহলে মাংস নিচে লেগে যেতে পারে। এবার কিন্তু মাংসটা বেশ ভালো সেদ্ধ হয়েছে এবং কষানো হয়ে গেছে, তাই আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম। জল দেওয়ার পর আবার আমি কিছুটা সময় ঢেকে দেব। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো, আমি যতটা জল দিয়েছিলাম অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, মানে খুব বেশি ঝোল আমি রাখবো না। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলার পাউডার। দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। তোমাদের আগেই বলেছি আমি বিলিতি ধনেপাতা ইউজ করেছি, খুব বেশি এখন আর দিলাম না, যেহেতু আগে ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। তোমরা চাইলে আরও কিছুটা দিতে পারো। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন লেগেছে। বন্ধুরা দেখো, রান্নাটা হয়ে গেছে, কালারটা বেশ ভালো এসেছে। আমি একটা পাত্রে তুলে নেব। দেখো, যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করার পর চলে এলাম, বন্ধু হলাম, এসব কিন্তু লিখবে না।